এটা আপনার মাদারবোর্ড এসপি, পাওয়ার সাপ্লাই এসপি, ঠিক আছে, কেসিং মানে সবকিছুই পুরো লুকই থাকবে ভাই এসপি থাকবে, ঠিক আছে। তো দেখেন এটার সাথে র‍্যামের স্লট আছে 4টা ভাই, আপনারা চাইলে র‍্যাম এগুলো আপগ্রেড করে নিতে পারবেন, করা যাবে। তো এই পিসির কনফিগার থাকবে ভাই Core i5 3rd জেন প্রসেসর, র‍্যাম থাকবে 4GB, হার্ড ডিস্ক থাকবে 500GB। তো এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র 9000 টাকা ভাই। আচ্ছা, মাত্র 9000 টাকা হলেই ভাই Core i5 3rd জেনারেশনের পিসিটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 9000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছে, সবগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন, সারা দেশে নিতে পারবেন। 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।